গাইজ আমি এখন চলে এসেছি একটা সুন্দর একটা স্পেশাল জায়গাতে, আর আমি তোমাদেরকে এখনই সেটা দেখাবো। দেখো গাইজ, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাবারই জমি। আর গাইজ এত সুন্দর ধনিয়া ক্ষেত থাকতে কেন খিরাই জাস্ট অসাধারণ। খিরাই খুবই সুন্দর জায়গা, বাট এটাও কম কিছু যায় না, মানে ধনিয়া ক্ষেতটাও কম কিছু যায় না। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা জাস্ট ওয়াও, মানে সিরিয়াসলি মন থেকেই আসছে যে জাস্ট ওয়াও। আর এখানে দেখো সারা জমিতে মানে মৌমাছি ভন ভন করে আওয়াজ করছে, মানে উড়ছে। আর দেখো গাইস এখানে মৌমাছিতে কি করছে, মধু সংগ্রহ করছে, নিজেদের জন্য মধু সংগ্রহ করছে। আমি তোমাদেরকে একটা মৌমাছি দেখিয়ে দিই, এই দেখো। তো এরকম হাজার হাজার মৌমাছি আছে এখানে। আর গাইজ তো এইটুকুই ছিল আজকের ভিডিও। আর গাইজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর গাইজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটা প্রেস করে দিও। তো